আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস বা নাক ডাকা বন্ধ করার একটি ছোট্ট ডিভাইস। এই ডিভাইসের সাহায্যে আপনারা নাকের শব্দটাকে ঘড়ঘড়িনি যে শব্দ হয় নাকে রাতে ঘুমানোর সময় সেই শব্দটাকে এই সাইলেন্ট করবে এই অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার। 2-in-1 অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার এটা নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে, প্লাস আপনার নাকের পলিপাসের জন্য কিন্তু এটা খুবই কার্যকর। ছোট্ট একটি প্যাকেট, এই প্যাকেটের মধ্যে একটি মেশিন আছে। এই মেশিনটার সাহায্যে আপনার সেই শব্দটাকে সাইলেন্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টটি আপনার সেই নাক ডাকা শব্দটাকে আর আপনি এটা ব্যবহার করতে পারবেন প্লাস্টিক রাবারের জিনিস। আর এই দুইটা নাকের মধ্যে দিয়ে ঘুমাই যাবেন, তাহলে হবে কি এই দিক দিয়ে বাতাস ঢুকবে এবং এই দিক দিয়ে পিউরিফাই হয়ে বাতাসটা বের করবে। এভাবেই কিন্তু আপনার সেই নাক ডাকা শব্দটাকে এই ডিভাইসটি সাইলেন্ট করবে। এটি একটি অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার। এই প্রোডাক্টটি আপনার ঘুমের ঘোরে নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করার জন্য একটি ছোট্ট সাইলেন্সর। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমি এই প্রোডাক্টটি কেনার জন্য লিঙ্ক দিয়ে দিব, এই প্রোডাক্টটির প্রাইস দিয়ে দিব। আপনার ভিডিওর ডেসক্রিপশানটা পড়ে আমাদেরকে অর্ডার করবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।